হ্যালো বন্ধুরা, তো তোমরা কি ট্রেনের টিকিট কেটেছো আর সেটা ওয়েটিং লিস্টে আছে, তাই জানতে চাইছো কত পার্সেন্ট চান্স রয়েছে তোমাদের রেলওয়ে টিকিটটা কনফার্ম হওয়ার। তো রেলওয়ে কিন্তু দুটো পদ্ধতিতে তোমাদের ওয়েটিং লিস্টের টিকিটটাকে কনফার্ম করে। প্রথম পদ্ধতিটা তোমরা হয়তো সকলে জানো, আর দ্বিতীয় পদ্ধতি যেটা আজকে তোমাদেরকে বলবো, এই দ্বিতীয় পদ্ধতিতেই কিন্তু ডিপেন্ড করছে যে তোমাদের ওয়েটিং লিস্টে যে টিকিটটা রয়েছে সেটা কনফার্ম হবে কি হবে না। তো ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবে, তোমাদের কিন্তু দুটো পদ্ধতি একদম বলে দেবো যেভাবে তোমাদের ওয়েটিং লিস্টের টিকিট কনফার্ম হয়। আর তোমাদের এখন ওয়েটিং লিস্ট টিকিট কনফার্ম হওয়ার চান্সেস কতটা আছে সেটা কিন্তু এই ভিডিওতেই সম্পূর্ণ বলে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো প্রথম যে পদ্ধতিতে তোমাদের ওয়েটিং লিস্টের টিকিট কনফার্ম হয় সেটা হয়তো তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে ধরো তোমাদের ওয়েটিং লিস্টের নাম এসেছে 5 নাম্বারে, ঠিক আছে, ওয়েটিং লিস্ট 5-এ তোমাদের নাম এসেছে। এবার ধরো তোমাদের আগে যারা টিকিট কেটে রয়েছে তাদের মধ্যে 5 জন হয়তো তাদের টিকিট ক্যান্সেল করে দিল, তখন অটোমেটিক্যালি কী হয়, তোমাদের টিকিটটা গিয়ে কনফার্ম হয়ে যায়। কিন্তু এটা কিন্তু খুব একটা বিশ্বস্ত প্রসেস নয়, কারণ কোনো সময় হয়তো 10 থেকে 15 জনও ক্যান্সেল করিয়ে দিল টিকিট, তাহলে তোমাদের টিকিট কনফার্ম হয়ে গেল। কিন্তু অনেক সময় কিন্তু যখন ফেস্টিভ সিজন থাকে বা কোনো পুজো থাকে সেই সময় কিন্তু টিকিট ক্যান্সেল অনেকে করাতে চায় না, সেই সময় কিন্তু এই পদ্ধতিতে তোমাদের ওয়েটিং লিস্টের টিকিট কিন্তু চান্সেস খুব কম থাকে কনফার্ম হওয়ার। তো এবার আসছে সেকেন্ড মেথড, যেভাবে নাকি রেলওয়ে তোমাদের টিকিটটাকে কনফার্ম করায়। আর এই মেথডে কিন্তু ভিত্তি করে থাকে যে তোমাদের যে ওয়েটিং লিস্টের টিকিট আছে সেটা কনফার্ম হবে কি হবে না, বা ওয়েটিং লিস্টেই থেকে যাবে। তো চলো এবার বিস্তারিত জেনে নেওয়া যাক সেকেন্ড মেথডের সম্পর্ক। এই সেকেন্ড মেথডে যাওয়ার আগে ভালো করে তোমরা একটু বুঝে নাও যে তোমাদেরকে ওয়েটিং লিস্টের টিকিট রেলওয়ে কখন দেয়। ধরে নাও যে একটা ট্রেনের মধ্যে 100টা সিট আছে, তো এই 100টা সিটের মধ্যে যখনই 50টা সিট বা 50% সিট যখনই বুক হয়ে যায়, তারপরেই কিন্তু রেলওয়ে তোমাদেরকে ওয়েটিং লিস্টের টিকিট দিতে শুরু করে দেয়। আর এই যে বাকি যে 50% সিট যেটা নাকি ট্রেনে বেঁচে থাকলো, এই সিটগুলো কিন্তু বেঁচে থাকে বিভিন্ন রকম কোটার জন্য। তোমরা জানো যে রেলওয়েতে বিভিন্ন রকম কোটায় আছে, যে কোটায় কিন্তু আমরা কিন্তু টিকিট বুক করতে পারি। তার মধ্যে তৎকাল আছে, ভিআইপি কোটা আছে, ডিউটি পাস কোটা আছে, এরকম প্রায় টোটাল 12টা কোটা আছে, যার মধ্যে 6টা কিন্তু অনলাইনে শো করে। বাকি যেই 6টা কোটা আছে, ভিআইপি কোটা, ডিউটি পাস কোটা, এগুলো কিন্তু অনলাইনে শো করবে না। এগুলো যখন অফলাইনে তোমরা যখন কাউন্টারে টিকিট কাটতে যাবে, তোমরা যদি এই কোটার মধ্যে কোনো কোটায় তোমরা কাটতে চাও, তাহলে কিন্তু সেখান থেকে তোমরা কাটতে পারবে। তাহলে তোমরা ভালো করে বুঝে নিলে যে 50% টিকিট আগে কাটা হয়ে গেছে যাদের, তাদের নামে চলে গেল, আর বাকি যে 50% টিকিট থাকলো সেগুলো কিন্তু তখন ওই কোটাতে চলে যায়, ঠিক আছে। আর এবার এই কোটা থেকেই কিন্তু তোমরা জেনে নিতে পারবে যে তোমাদের যে টিকিটের ওয়েটিং লিস্ট রয়েছে সেই ওয়েটিং লিস্টের টিকিট কনফার্ম হবে কি হবে না। এবার তোমাদেরকে আমি পদ্ধতিটা বলবো, যে পদ্ধতিতে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে যে তোমাদের ওয়েটিং লিস্টের টিকিট কত পার্সেন্ট চান্স আছে কনফার্ম হওয়ার। তো ভিডিওতে কিন্তু একদম শেষ পর্যন্ত থাকবে, আমি কিন্তু শিখিয়ে দেবো তোমাদের যে এই কোটার মধ্যে কতগুলো সিট রয়েছে, সেগুলো কিন্তু তোমাদেরকে দেখা শিখিয়ে দেবো। তো ধরো তোমাদের ওয়েটিং লিস্টে ধরো তোমাদের নাম এসছে ওয়েটিং লিস্ট 5-এ, আর কোটায় হয়তো ধরো তোমাদের জায়গা দেখতে পাচ্ছ যে এখনও 30টা সিট এখনও ফাঁকা রয়েছে কোটাতে, তাহলে কিন্তু তোমরা ধরে নেবে যে তোমাদের একদম 100% চান্স আছে তোমাদের টিকিটটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। চলো এবার তোমাদেরকে চেক করাটা শিখিয়ে দিচ্ছি কোন কোন কোটায় কতগুলো সিট অ্যাভেলেবেল রয়েছে। তো এই চেক করার জন্য তোমাদের সবার প্রথমে তোমাদের যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোনে রেলওয়েরই অথেন্টিক একটা অ্যাপ, যেটা হচ্ছে IRCTC, প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে কিন্তু IRCTC বলে সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিয়ে তারপর তোমাদের মোবাইল নাম্বার দিয়ে কিন্তু রেজিস্টার করে নেবে। রেজিস্টার করার পরে তোমরা কিন্তু চলে যাবে টিকিট সেকশানে। টিকিট সেকশানে যাওয়ার পরে তোমরা যেখানে যাওয়ার জন্য টিকিট কেটেছো, ধরো আমি কথার কথা বলছি, ধরো আমি শিয়ালদা থেকে NJP পর্যন্ত টিকিট কেটেছি, আমার ওয়েটিং লিস্ট এসছে, ঠিক আছে। এবার আমি কি করব, সেম ডেতে সেম ট্রেনকে আমি সার্চ করব এখান থেকে। এই যে দেখো, এইভাবে আমি শিয়ালদা দিলাম বোর্ডিং স্টেশন, আর অ্যারাইভিং স্টেশন দিলাম হচ্ছে NJP, ঠিক আছে। আর যেই ডেটে আমার ট্রাভেলিং ডেট রয়েছে সেই ডেটটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমি এখান থেকে ওকে মেরে দিলাম। এবার দেখো ট্রেনের লিস্টগুলো চলে আসলো। এখান থেকে কিন্তু আমি আমার যে ট্রেনটা রয়েছে সেই ট্রেনটাকে কিন্তু আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছি এখানে ডেটটাকে সিলেক্ট করার পরে দেখো এখানে ডান দিকে জেনারেল লেখা রয়েছে। এই জেনারেলটাকে চেঞ্জ করে আমি এই যে দেখো প্রায় 6টা মতন কোটা রয়েছে, যেখানে লেডিস রয়েছে, তৎকাল রয়েছে, আরও কিন্তু অনেকগুলো কোটা রয়েছে। এখান থেকে মেইনলি যে 2-3টে কোটা আমি দেখতে পারবো, সেগুলো কিন্তু এই কোটাগুলো কিন্তু আমি দেখে নিতে পারবো। দেখো এবার এই কোটাটায় প্রেস করলাম। প্রেস করার পরে আমি কিন্তু আবার চেক করবো। দেখো এতক্ষণ যেটা ওয়েটিং লিস্ট দেখাচ্ছিলো সেটা কিন্তু এই কোটায় এখন অ্যাভেলেবেল দেখাচ্ছে, তার মানে এখনও কিন্তু এতগুলো সিট আমার এখনও বর্তমানে প্রেজেন্ট রয়েছে। আর আমার ওয়েটিং লিস্ট দেখাচ্ছে, তার মানে এখনও কিন্তু এতগুলো সিট অ্যাভেলেবেল রয়েছে। এবার এই সিটগুলোতে মোস্ট প্রবাবলি এই সিটগুলোতে কিন্তু লোকজন আসে না। যখন লোকজন আসে না, যখন এই সিটগুলো বুক হয় না, তখন রেলওয়ে নিশ্চয়ই নিজেদের সিটগুলোকে ফাঁকা নিয়ে যাবে না, তাহলে এই সিটগুলো কিন্তু তোমাদের অ্যালট হয়ে যাবে। তাহলে এখানে অনেক হাই পার্সেন্টেজ চান্স আছে যে এই টিকিটটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এইভাবে কিন্তু বিভিন্ন কোটাগুলোকে তোমরা
সার্চ করবে, সার্চ করে দেখে নেবে যে সেই দিনে কতগুলো কোটার সিট ফাঁকা রয়েছে, সেগুলোকে টোটাল করে ক্যালকুলেট করে যদি সেই যে ফাঁকা সিটগুলো রয়েছে তার যদি 50% ধরো, তোমরা দেখলে যে 40টা টোটাল সিট, সব মিলে 40টা সিট কোটায় ফাঁকা রয়েছে, আর তোমার ওয়েটিং লিস্টে নাম আছে হচ্ছে ওয়েটিং লিস্ট 10, কথার কথা ওয়েটিং লিস্ট 10 হয়েছে, তোমাদের নাম রয়েছে, তাহলে 100% ধরে নেবে তোমাদের কিন্তু কনফার্ম টিকিট তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদেরকে একটু ওয়েট করে থাকতে হবে। অনেক ক্ষেত্রে কী হয় যে চার্ট প্রিপারেশন হওয়ার পরে কিন্তু তোমাদেরকে কনফার্ম করে দেওয়া হয়, ঠিক আছে, কারণ অনেক টিকিট ক্যান্সেল হয়, তার সাথে এরকম কোটার যে সিটগুলো ফাঁকা থাকে সেগুলো কিন্তু অ্যালার্ট করে দেওয়া হয়। তো কাজে একটু ধৈর্য ধরে থাকতে হবে, আর এইভাবেই কিন্তু তোমরা দেখে নিতে পারবে যে তোমাদের ওয়েটিং লিস্টে কত % চান্সেস রয়েছে। যদি দেখতে পাচ্ছ যে কোটাতেও বেশি সিট ফাঁকা নেই আর তোমাদের ওয়েটিং লিস্টেও একটু মানে উপরের দিকে নাম্বার রয়েছে, তাহলে কিন্তু তোমরা ধরে নেবে যে সেই টিকিটটা কনফার্ম হবে না। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ইনফরমেটিভ লেগেছে, ভিডিওটা থেকে অনেক তথ্য তোমরা জানতে পেরে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে কিন্তু আমাকে আরও সাপোর্ট করে যাবে। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।